15% ফ্ল্যাট ডিসকাউন্ট। ট্যাসেল কাম ফর্মাল অনলি 2590 টাকা। আপনার ডক্টর ইনসোল ক্যামেল রয়েছে হচ্ছে অলিভ কালার অনলি 2200 টাকা। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি এয়ার এম্পোরিয়াম নামের বিশাল এক লেদার শপে, যারা বিগত 4 বছর ধরে সুনামের সাথে আপনাদেরকে সেবা দিয়ে আসছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে সব শীতের নতুন নতুন কালেকশন এবং বিশাল ছাড়। তাই সময় নষ্ট না করে চলে যাচ্ছে এয়ার এম্পোরিয়ামের কর্ণধার আকাশ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার হচ্ছে নতুন সব কালেকশন নিয়ে। এয়ার এম্পোরিয়ামে কিন্তু চলছে হচ্ছে আপনার শীতের ধামাকা অফার। সমস্ত প্রোডাক্টের উপরে থাকতেছে 15% ফ্ল্যাট ডিসকাউন্ট। সো আমি যে প্রাইসটা বলবো এই প্রাইসের উপরে কিন্তু 15% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে। তো আজকে আমরা সরাসরি নতুন কালেকশনগুলোতে চলে যাচ্ছি। আমাদের দেখেন চমৎকার সব কালেকশন চলে আসে, ট্যাসেল কাম ফর্মাল। তো এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। এর মধ্যে টিপিউ রাবার সোল ব্যবহার করা হয়েছে, শতভাগ জিনুইন চামড়া ব্যবহার করা হয়েছে এবং সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে করা। এবং এটার আপার তারপর হচ্ছে ইনসোল সবটাই কিন্তু সম্পূর্ণ লেদার। আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি হচ্ছে কাস্টমারকে বোঝানোর জন্য যে আপনার হচ্ছে প্রোডাক্ট 100% জিনুইন লেদার কিনা। লেদার প্রোডাক্ট কিন্তু অবশ্যই আগুনে পুড়বে না, সেটা আপনারা দীর্ঘদিন ধরে যাবত আমাদের ভিডিও দেখে দেখে বুঝতে পেরেছেন অবশ্যই। এই যে দেখেন একটু দাগও কিন্তু পড়ে নাই। তো অসাধারণ এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট। দুইটা কালারে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে অনলি 2590 টাকা। 2590-এর উপর থাকতেছে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট এবং সাইজ থাকতেছে 39 থেকে 44। 1 বছরের সোল গ্যারান্টি সহ এই ট্যাসেল কাম ফর্মালটি আপনারা রাফটাপ ইউজ করার জন্য, ইভেন কি আপনারা হচ্ছে ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই কিন্তু প্রোডাক্টটা ব্যবহার করতে পারছেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক নতুন নতুন কালেকশন রয়েছে। এই দিকটাতে দেখতেই পাচ্ছেন নতুন অসাধারণ সব কালেকশন নিয়ে আসছি আমরা। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের। একটা প্রোডাক্টের সর্বোচ্চ 250 গ্রাম ওয়েট আছে। এবং পুরো প্রোডাক্টটা যদি আমি একটু দেখাই, দেখেন পুরো এটার মধ্যে রয়েছে হচ্ছে আপনার ডক্টর ইনসোল রয়েছে, অরিজিনাল ডক্টর ইনসোল 100% জিনুইন চামড়া এবং শতভাগ কিন্তু পাইলন সোলের উপরে করা হয়েছে। 4 সাইড দিয়ে সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে। সো এটার মধ্যে সোল ফেটে যাওয়া বা পেস্টিং খুলে যাওয়ার কোনো রকমের কোনো সম্ভাবনা নাই। আমি একটু এটার মধ্যেও ফায়ার টেস্ট করে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা আর্টিকেলে একটা করে ফায়ার টেস্ট করে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেস হচ্ছে বাড্ডা হল্যান্ড সেন্টার নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এয়ার এম্পোরিয়াম। এবং যারা আমাদের হচ্ছে অনলাইনে হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর মধ্যে দেখেন অনেকগুলো কালার রয়েছে, আমাদের কালার ভেরিয়েন্ট রয়েছে, ক্যামেল রয়েছে হচ্ছে আপনার একদম ইট কালারের একটা প্রোডাক্ট, তারপর রয়েছে হচ্ছে অলিভ কালার। সো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রাইস থাকতেছে অনলি 2750 এবং ডিসকাউন্ট থাকতেছে ফ্ল্যাট 15% শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়ে। এই অফারটা কিন্তু এই মাসেই শেষ, গত মাসে ছিল। ক্লায়েন্টদের হচ্ছে আমাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা এই মাসেও সেম অফারটা রেখেছি। এই যে দেখেন প্রিমিয়াম একটা প্রোডাক্ট, ফিতাওয়ালা সিস্টেম, খুবই লাইট ওয়েট, দীর্ঘদিন রাফটাপ ইউজ করতে পারবেন আপনারা। চমৎকার সব কালেকশন। এরপরে দেখেন এটার মধ্যে আরও কালার রয়েছে অসাধারণ একটা কালার। এরপরে দেখেন আরও একটা কালার রয়েছে। সবগুলোই পেয়ে যাচ্ছেন 2750 টাকায়। ডিসকাউন্ট থাকতেছে ফ্ল্যাট 15%। সাইজ থাকতেছে 39 থেকে একদম 45 পর্যন্ত। এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? অবশ্যই 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টই 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে এবং শতভাগ চামড়া নয় এমন প্রমাণ করতে পারলে রাখছে তার জন্য আকর্ষণীয় পুরস্কার। এই যে দেখ, এই শীতের জন্য কিন্তু বেশ কিছু অসাধারণ চেলসি করেছি। চেলসিগুলো কিন্তু একদম রয়েছে আমাদের কাছে হাওয়াই সোলের উপরে। এর মধ্যে হচ্ছে অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালার রয়েছে হচ্ছে আপনার জাফরান কালার, অ্যাশ কালার, এছাড়াও কফি কালার। প্রত্যেকটাই কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে করা হয়েছে। সো আপনারা কিন্তু পরার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবেন আর কি। এত অসাধারণ চেলসি করা হয়েছে। লেদারের জুতায় এত পরিমাণে হালকা কখনোই কিন্তু করা হয়নি। সো এটার যে শেপটা দেখেন, অসাধারণ একটা শেপ আসছে, হাওয়াই সোলের উপরে করা। 1 বছরের সোল গ্যারান্টি সহ। সাইজ থাকতেছে 39 থেকে একদম 46 পর্যন্ত এবং প্রাইস থাকতেছে খুবই রিজনেবল, অনলি 2200 টাকা এবং ডিসকাউন্ট থাকতেছে ফ্ল্যাট 15%। অসাধারণ প্রোডাক্ট। এই যে দেখেন আমি কিন্তু এক জায়গায় যে ধরে রাখতেছি,
একটা প্রোডাক্টে কিন্তু পুড়বে না, একটু দাগও পড়বে না। এই যে দেখেন, একটু হাত দিয়ে দেখবেন নাকি, এই যে দেখেন। তো এছাড়াও দেখেন চমৎকার আরও সব কালেকশন, অরিজিনাল এক্সপোর্টের বুট কালেকশন রয়েছে আমাদের কাছে। এই বুটগুলো কিন্তু এতটাই অসাধারণ প্রিমিয়াম বুট। এর মধ্যে হচ্ছে দেখেন টপ আপ কাউন্টার দেওয়া আছে, এখানে অর্নামেন্টসগুলো ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম লেভেলের অর্নামেন্টস ইউজ করা হয়েছে। এবং জিপারটা দেখেন, জিপারের কোয়ালিটিটা খুবই অসাধারণ জিপারের কোয়ালিটি। এবং দেখেন এটার যে লেদারটা, কতটা মোটা একটা লেদার ইউজ করা হয়েছে। এবং এটার নিচে কিন্তু একটা সুন্দর স্টিলের পাত দেওয়া আছে। সো জুতাটার আপনি দীর্ঘদিন লং লাস্টিং মনে করেন 5-7 বছরে আপনার স্টাইলটাও পরিবর্তন হবে না, মানে যুগের সাথে তাল মেলানোর যে বিষয়টা সেটাও কিন্তু থাকতেছে। সো দীর্ঘদিন যারা আসলে বুট ব্যবহার করতে চান এবং যারা বুট লাভার্স আছেন তারা কিন্তু আসলে এই বুটগুলো খুবই প্রিমিয়াম লেভেলের বুটগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারেন। এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে অনলি 4000 টাকা, এবং 4000-এর উপরে কিন্তু ফ্ল্যাট 15% ডিসকাউন্ট থাকতেছে। সাইজ থাকতেছে 40 থেকে একদম হচ্ছে 45 পর্যন্ত। এবং কালারগুলো যদি দেখায় দেয়, অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে। এর মধ্যে রয়েছে জাফরান, রয়েছে হচ্ছে ব্ল্যাক, অরিজিনাল সরবিনো ইটালিয়ান ব্র্যান্ড। এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট। এগুলো স্লিপ করবে কি ভাই? ভাই একদম স্লিপ করবে না, অরিজিনাল রাবার সোল দেওয়াতে এটা কিন্তু আপনার টাইলস থেকে শুরু করে যে কোনো জায়গায় খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন, খুবই গ্রিপি আর কি। এর মধ্যে দেখেন আরও কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে, যে রয়্যাল ব্লু কালার রয়েছে, হচ্ছে আপনার মাস্টার কালার, দেখেন চমৎকার মাস্টার কালার রয়েছে এর মধ্যে। এছাড়াও বুটের আরও অনেক কালেকশন রয়েছে। অরিজিনাল ক্যাটের দেখেন কাউবয় ডিজাইন রয়েছে। এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে কফি আর একটা হচ্ছে ব্ল্যাক। দুইটা ভেরিয়েন্টে রয়েছে। অরিজিনাল ক্যাট নাম্বারিং সহ দেয়া আছে ভাই, জুতা না ওয়াকিং মেশিন বেচতেছি। নিচে রেজিস্ট্রেশন নাম্বার দেয়া আছে, অবশ্যই নাম্বারিং সহ দেয়া আছে। সাইজ থাকতেছে 39 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকতেছে অনলি 2600 টাকা। এই যে দেখেন 100% জিনুইন লেদার, 2 বছরের সোল গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 2600। এটা অর্ডার দিলে কত দিনের ভিতর? ঢাকার মধ্যে হচ্ছে অনলি 24 ঘন্টা, এবং ঢাকার বাইরে হচ্ছে 72 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন সমস্ত প্রোডাক্টই। এবং দেখেন বুটের আরও কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে ক্যাটের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে হচ্ছে মাস্টার কালার, 100% জিনুইন লেদার, 2 বছরের সোল গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকতেছে অনলি 2600। দেখেন সো ভিউয়ার্স, এই ছিল আজকে নতুন কালেকশন। আমাদের আরও অনেক কালেকশন আছে, সবগুলো কিন্তু একই ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেস হচ্ছে বাড্ডা হল্যান্ড সেন্টার নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এয়ার এম্পোরিয়াম। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এয়ার এম্পোরিয়ামের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।